মাছে ভাতে বাঙালি শব্দটা জানেন না এমন বাঙালি খুঁজে পাওয়া যায়। আমাদের অনেকেই আছেন হয়তো ভাতের চেয়ে অন্য খাবার বেশি পছন্দ করেন। কেউ বা আবার স্বাস্থ্যের উপকারিতার কথা ভেবে ভাত কম খান, কেউ বা রোজা রাখেন, কেউ আবার কয়েকদিন পর্যন্ত না খেয়ে থাকেন। একবার ভেবে দেখুন তো, এসবের বাহিরে ভিন্ন আর কি কোনো কারণ থাকতে পারে ভাত না খেয়ে থাকার? উত্তরটা হলো পারে। সম্প্রতি এমন একজনের সন্ধান পাওয়া গেছে যিনি ২১ বছর ধরে ভাত খান না। অবাক হচ্ছেন? ঠাকুরগাঁওয়ের রানীশঙ্কলে দুর্লভ মহাদেব নামে এমন একজনের সন্ধান মিলেছে যার বয়স এখন ৭৯, যিনি শিব সাধনায় মহাদেবের তুষ্টিতে ২১ বছর ধরে ভাত খাচ্ছেন না। বাচুর ইউনিয়নের কাতিহার শান্তিপুর মধুরপুকুর নামে শ্মশান ঘাটের এক কোণে গড়ে তুলেছেন ছোট শিব মন্দির। বিভিন্ন এলাকা থেকে শিবের এই অকৃত্রিম ভক্তকে দেখতে ছুটে আসেন অনেকেই, সাথে আনেন শিবের জন্য প্রসাদ স্বরূপ ফল। শিবের পূজা শেষে ওই ফলই খেয়ে বেঁচে আছেন দুর্লভ। সরেজমিনে গিয়ে দেখা যায় পুকুর পাড়ের নির্জন এক শ্মশান ঘাটে ভুতুরে বাড়ির সামনে শিবের সাজে, পায়ে খড়ম, হাতে ত্রিশূল, কপালে চন্দন, পরনে পশুর চামড়া পরে দাঁড়িয়ে আছে শিব ভক্ত দুর্লভ। জানা যায় প্রতি বছর ফাল্গুন মাসের শেষের দিকে শিবের নামে মেলার আয়োজন করেন দুর্লভ। ইহকালের জীবনে সুখ শান্তি বিলাসিতার জীবন ত্যাগ করেছেন তিনি। পরকালের প্রতি বিশ্বাস রেখে শিবের প্রতি আরাধনা করেন। তার বিশ্বাস শিব একদিন তার সঙ্গে কথা বলবে ও তাকে বর দেবে। শিবের দর্শন পাওয়ার জন্যই তার এই আরাধনা। বাড়িঘর ও পরিবারের মায়া ত্যাগ করে নির্জন পুকুর পাড়ে ছোট একটি ঝাপড়ি বাসায় শিবলিঙ্গ স্থাপন করেছেন দুর্লভ মহাদেব। পরকালে শান্তি লাভের আশায় পূজা অর্চনা করে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার ইচ্ছা তার। দুর্লভ মহাদেব জানান, মহাদেবের তুষ্টিতে শিবের সাধনায় জীবন সঁপে দিয়েছি, ভাত খাই না, শিবের প্রসাদ খেয়েই বেঁচে আছি। ২০ বছর তো ভাত নাই, ২০ বছর সাধন করছি। ভক্তগুলো আনে রুটি খাই, খই টই এগুলো আনে খাই, ফকন করে। তারপরে এটা আমার নিয়ে আসতে আমি মহাদেবের সাথে সাধন করি ও আমার সঙ্গে কথা ছাড়াই। এই দিন টিন সূত্র যত আছে সরকার আমার সব কথা সাধন, এটা লোক কত কলা আসে সাধন দেখতে না নাই, এরকম নিয়ম করি। আর তারপরে জীবনটা সঁপে দিয়েছি মহাদেবের। মারবে না বাচ্চা এক সবাই চিৎফলি বাঘ ভালুক চিৎফলি মানুষ ওরে বান্দা সৃষ্টিকর্তা, তাছাড়া ধর্মটাকে আগে ভয় করি। কাউকে ভয় না কেন, মানুষ পশু পাখি বাঘ ভালুক কিছু ভয় না।